হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তো কথা না বাড়িয়ে সোজা টপিকে কথা বলি। এই যে হাতের মধ্যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হলো সেলফ কার্বন বা স্টার্টার মোটর কার্বন। তো এটাকে অনেকে স্টার্টার মোটর ব্রাশও বলে থাকে। এই জিনিসটা একটু ভালো করে দেখে নাও। তো এই জিনিসটা দ্বারা কিন্তু স্টার্টার মোটরটা ঘোরে বা স্টার্টার মোটরটাকে ঘোরানো হয়। তো এই জিনিসটা কখন খারাপ হয়, কিভাবে খারাপ হয়, এবার এটাকে কিভাবে রিপ্লেস করব, তা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। তো আমার চ্যানেলে এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, যেগুলো তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলে গিয়ে দেখতে পারো, বা চ্যানেলের প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওর নিচে ডেসক্রিপশনে। তো সেখানে গিয়েও তোমরা দেখতে পারো। আর অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করো। আর যদি কিছু জানার থাকে এই বিষয়ে আরও বিস্তারিত, তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি তোমাদের কোনো কমেন্ট বেশি পরিমাণে আসে একটা বিষয়ের উপরে, তাহলে আমি চেষ্টা করব সেই বিষয়ের উপরে ভিত্তি করে একটা ভিডিও বানিয়ে চ্যানেলের মধ্যে দেওয়ার। তো চলো আর কথা না বাড়িয়ে সোজা ভিডিওতে গিয়ে আলোচনা করা যাক, ঠিক আছে? তো বন্ধুরা, সবার আগে কিন্তু ইগনিশন সুইচটাকে অন করে ব্রেক চিপে সেলফ মারতে হবে। যদি এই জিনিসটার মধ্যে টক সাউন্ড করে, তাহলে গিয়ে আমাকে সেলফ খুলতে হবে। কারণ স্টার্টার রিলেটা ঠিক আছে, তো সেই ক্ষেত্রে সেলফে প্রবলেম আছে। তো তাই আমি সেলফটাকে খুলবো, বা এটাকে স্টার্টার মোটরও অনেকে বলে থাকে। তো স্টার্টার মোটরটাকে খুলবো, খুলে আমি দেখব যে এর ভিতরে যে কার্বনগুলো হয়, কার্বনগুলো ঠিকঠাক আছে কি না। তো বেশিরভাগ ক্ষেত্রে কার্বনগুলো ক্ষয় হয়ে যায়। তো ক্ষয় হয়ে যাওয়ার কারণে কিন্তু সেলফ মোটরটি ঘোরে না বা ইঞ্জিনটাকে ঘোরাতে পারে না। তো এখানেও কিন্তু তাই আমার একটা সন্দেহ, তাই আমি কিন্তু এটাকে খুলছি সেলফটাকে। তো সেলফটাকে খুলতে গেলে সবার আগে, যেহেতু এটা স্কুটি, তাই আমাকে সিটের নিচের যে জায়গাটা আছে সেই জায়গাটাকে পরিষ্কার করে নিতে হবে, বা সেই জিনিসগুলোকে খুলে নিতে হবে। তো আমি খুলে নিয়েছি অলরেডি, নিয়ে কিন্তু আমি এখন সেলফটাকে খুলছি। এবার সেলফের যে মানে মোটরটা যে আছে, সেটা দুটো নাট, এলএন কি নাট দিয়ে ইঞ্জিনের সাথে ফিট করা থাকে। তো সেই নাটগুলো আমি খুলে নিয়ে আমি কিন্তু সেলফটাকে, তো ওটাকে খোলার পরে এখন কিন্তু আমি এই যে উপরে যে নাটটা দেখতে পাচ্ছ, মানে মেন লাইন যেটা, তো পজিটিভ টার্মিনালের নাটটা খুলে নিয়ে আমি কিন্তু এখন সেলফটা নিজের হাতে নিয়েছি। হাতে নেওয়ার পরে এই সেলফের পেছনে দুটো ছোট ছোট লম্বা নাট আছে, 6 নম্বর নাট, তো সেটাও আমি খুলেছি। এখন কিন্তু আমি সেলফটাকে ওপেন করছি, বা স্টার্টার মোটরটাকে ওপেন করছি। তো এই নাটগুলোকে আমি খুলে নিয়ে এখন কিন্তু আমি এর যে উপরের যে কাভারটা আছে, কাভারটাকে খুলে দেব। কারণ এর ভেতরেই আছে হলো কার্বন, সেলফের কার্বন বা স্টার্টার মোটরের কার্বন। আর এখানে থাকে হলো ভেতরে একটা আর্মেচার থাকে, দেখতেই পাচ্ছ, এই যে এটা হলো একটা আর্মেচার। তো আমি আর্মেচারটাকে এখন খুলবো, খুলে নিয়ে তারপরে কিন্তু এই সেলফের কার্বনগুলো বের করব। তো এই সেলফের কার্বনের পেছনে এরকম ছোট ছোট দুটো স্প্রিং থাকে, এই যে দেখতে পাচ্ছ, এই দুটো জিনিসই হলো সেলফ কার্বন। তো এটা যেহেতু ওয়েল্ডিং করে লাগানো আছে, তাই আমি কিন্তু এটাকে একটু তাতাল দিয়ে, হিট দিয়ে ওয়েল্ডিংটাকে খুলছি। তো খুলে নেওয়ার পরে কিন্তু আমি এই পুরনো সেলফের যে কার্বনগুলো, এটা আমি রিপ্লেস করব। তো আমি অলরেডি একটা নতুন কার্বনের সেট নিয়ে এসেছি, তো সেটাকে আমি অ্যাসেম্বল করব। তার আগে আমি এটাকে খুলছি। তো এখানে আরেকটু কথা আমি তোমাদের বলে দিই, আমি কিন্তু মানে চ্যানেলে অলরেডি দুটো ভিডিও আপলোড করেছি এই রিলেটেড, মানে সেলফ কার্বন খারাপ হয়েছে সেটা আমি কেমন করে বুঝবো, বা আমার সেলফ কাট আউট খারাপ হয়েছে সেটাই বা আমি কেমন করে বুঝবো, বা আমার ব্যাটারিটা যে খারাপ হয়েছে সেটাই বা আমি কেমন করে বুঝবো। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু 3টে পার্ট করে ভিডিও বানিয়ে চ্যানেলে অলরেডি দিয়েছি। তো প্রত্যেকটারই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো তোমরা গিয়ে ওই ভিডিওগুলো দেখবে, তাই আশা করি তাহলে তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর আমি যতটা পারছি তোমাদেরকে বলে বোঝানোর জন্য, তো আমি কিন্তু সেইভাবে বোঝাচ্ছি সাধারণ ভাষায়, ঠিক আছে, যাতে তোমরা বুঝতে পারো। তো এই যে সেলফের যে কার্বনগুলো দেখতে পাচ্ছ, ক্ষয় হয়ে গেছে কিন্তু অলরেডি, ঠিক আছে। তো আমি কিন্তু সেটাকে খুলে নিয়ে এই সেলফের যে চেম্বারটা যে আছে, তো এই চেম্বারটাকে আমি ভালো করে ক্লিন করে নিয়েছি এয়ার দিয়ে। তো নেওয়ার পরে কিন্তু আমি নতুন কার্বনগুলো এই যে হাতে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এটা অ্যাসেম্বল করব।
ঠিক আছে? তো যেই প্রসেসে আমি খুলেছি ঠিক ওই প্রসেসেই কিন্তু এটা অ্যাসেম্বল হবে। তো তার আগে আমাকে কি করতে হবে, যে রোটারটা যে আছে রোটারটাকে কিন্তু আমাকে একটু পাতলা শিস কাগজ দিয়ে রোটারটাকে একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ সেলফের কার্বনগুলো কিন্তু খারাপ হয়ে যায় এই কারণেই, মানে রোটারটাকেও খারাপ করে দেয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাকে রোটারটাকেও একটু ঘষে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো নেওয়ার পরে গিয়ে কিন্তু আমি এটাকে অ্যাসেম্বল করছি। ঠিক আছে? তো এটা অ্যাসেম্বল হয়ে গেলে আমি কিন্তু এখন গাড়িতে ফিট করব। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলো না। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো।